অধিকাংশ ক্ষেত্রেই এই বৃষ্টির জল কিন্তু দূষণমুক্ত ও বিশুদ্ধ হয় না। বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে এই বৃষ্টির জল যখন ভূপৃষ্ঠে নেমে আসে তখন বায়ুমণ্ডলে উপস্থিত বিভিন্ন গ্যাস এবং ধূলিকণার সাথে মিশে তা ভূপৃষ্ঠে পতিত হয়। বিশুদ্ধ জলের পিএইচের মান 7, কিন্তু বৃষ্টির জলের পিএইচ সাধারণত 5 থেকে 6 মধ্যে থাকে, অর্থাৎ বৃষ্টির জল মৃদু আম্লিক বা অ্যাসিডধর্মী হয়। পিএইচ স্কেলের সাপেক্ষে আমরা জলীয় দ্রবণের অম্লত্ব বা ক্ষারত্ব পরিমাপ করি। পিএইচ স্কেলে 0 থেকে 14 পর্যন্ত পার্ট থাকে, যার ঠিক মাঝে রয়েছে পিএইচ 7, যা প্রশমিত বা নিউট্রাল অবস্থাকে নির্দেশ করে। এই পিএইচের মান 7 কম হলে জলীয় দ্রবণটি অম্লধর্মী হয় এবং পিএইচের মান 7 বেশি হলে তা ক্ষারধর্মী হয়। পিএইচ স্কেলে এক ঘরের পরিবর্তন 10 গুণ অম্লত্ব বা ক্ষারত্বের পরিবর্তনকে নির্দেশ করে। পিএইচ 5 কিন্তু পিএইচ 6 থেকে 10 গুণ বেশি আম্লিক। আবার পিএইচ 4 পিএইচ 6 চেয়ে 10 × 10 = 100 গুণ বেশি আম্লিক। একইভাবে পিএইচ 3 পিএইচ 6 চেয়ে 10 × 10 × 10 = 1000 গুণ বেশি আম্লিক। অধিকাংশ ক্ষেত্রেই বৃষ্টির জল বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে ভূপৃষ্ঠে নেমে আসার সময় বায়ুমণ্ডলে উপস্থিত কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে এবং মৃদু কার্বনিক অ্যাসিড সৃষ্টি করে এবং বৃষ্টিরূপে ভূপৃষ্ঠে ঝরে পড়ে। কার্বনিক অ্যাসিড মিশ্রিত এই বৃষ্টির জল মৃদু অম্লধর্মী হওয়ায় তা পৃথিবীর জীবজগতের পক্ষে ততটা ক্ষতিকর হয় না, কারণ এক্ষেত্রে বৃষ্টির জলের পিএইচ 5.6 নিচেই থাকে। কিন্তু এই বৃষ্টির জলের পিএইচ যখন 4 বা তারও নিচে নেমে যায় তখন তা পৃথিবীর জীবজগতের পক্ষে ভয়ঙ্কর বিপদ ডেকে আনে এবং তখনই তাকে আমরা অ্যাসিড রেন বা অম্ল বৃষ্টি বলি। বায়ুমণ্ডলে সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইডের যোগান বৃদ্ধি পেলে বৃষ্টির জলের সাথে এই সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইডের বিক্রিয়া ঘটে এবং যথাক্রমে সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড উৎপন্ন করে এবং বৃষ্টির সাথে তা ভূপৃষ্ঠে ঝরে পড়ে এবং সেক্ষেত্রে বৃষ্টির জলের পিএইচ 4 থেকে 3.4 পর্যন্ত নেমে যায়। তীব্র অ্যাসিড মিশ্রিত এইরূপ বৃষ্টিপাত তুষারপাত যখন ভূপৃষ্ঠে অধক্ষিপ্ত হয় তখন তাকেই আমরা অ্যাসিড বৃষ্টি বা অম্ল বৃষ্টি বলি। বায়ুমণ্ডলের এই সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইডের প্রধান প্রাকৃতিক উৎস হল বিভিন্ন আগ্নেয়গিরি। তবে বায়ুমণ্ডলের অধিকাংশ সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইডের প্রধান উৎস হল জীবাশ্ম জ্বালানির দহন, যা বিভিন্ন তাপবিদ্যুৎ কেন্দ্র, ইন্ডাস্ট্রি এবং যানবাহন থেকেই নির্গত হয়। বিজ্ঞানীরা এই অ্যাসিড বৃষ্টিকে দুটি ভাগে ভাগ করেছেন: নাম্বার 1 ওয়েট ডিপোজিশন এবং নাম্বার 2 ড্রাই ডিপোজিশন। যখন সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড অধক্ষেপণের বিভিন্ন মাধ্যম যথা বৃষ্টিপাত তুষারপাত কুয়াশার মাধ্যমে ভূপৃষ্ঠে পতিত হয় তখন তাকে আমরা বলি ওয়েট ডিপোজিশন। আবার বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাস ও ধূলিকণা যখন অ্যাসিড রূপে শুকনো অবস্থায় বিভিন্ন গাছের পাতায়, বিল্ডিং এবং ভূপৃষ্ঠে সঞ্চিত হয় তখন তাকে আমরা বলি ড্রাই ডিপোজিশন। এই ড্রাই ডিপোজিশনের ক্ষেত্রে অ্যাসিডিক গ্যাস বা ধূলিকণাগুলি বায়ুর সাথে বহু দূরে উড়ে যায় এবং উৎসস্থল থেকে বহু দূরবর্তী অঞ্চল এর দ্বারা প্রভাবিত হয়। এই পৃথিবী এবং তার জীবজগতের ওপর এই অ্যাসিড বৃষ্টির প্রভাব সুদূর প্রসারী। অ্যাসিড বৃষ্টির প্রভাবে সবচেয়ে ক্ষতি হয় জলজ বাস্তুতন্ত্রের। জলের অম্লত্ব বৃদ্ধির ফলে জলের সূক্ষ্ম এবং ক্ষুদ্র উদ্ভিদ এবং প্রাণীজগৎ তা সহ্য করতে না পেরে মারা যায়, যা পরোক্ষভাবে সমগ্র জলজ বাস্তুতন্ত্রকেই প্রভাবিত করে। অ্যাসিড বৃষ্টি মাটিকে আম্লিক বা অ্যাসিডিক করে তোলে, ফলে মাটিতে উপস্থিত উদ্ভিদের প্রয়োজনীয় পুষ্টিমৌল যেমন পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়ামের যোগান হ্রাস পায়। অপরদিকে অ্যালুমিনিয়ামের যোগান বৃদ্ধি পায়, যা মাটির উর্বরতা নষ্ট করে এবং মাটিতে কৃষি ফসলের উৎপাদন ব্যাহত হয়। অ্যাসিড বৃষ্টি মানব স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকর। স্কিন ক্যান্সার থেকে শুরু করে মানুষের শ্বাসযন্ত্র সংক্রান্ত নানান রোগের প্রাদুর্ভাব বাড়ে, যেমন অ্যাস্থমা, ব্রঙ্কাইটিস প্রভৃতি। পৃথিবীর বিভিন্ন প্রান্তে শুভ্র সুন্দর মার্বেল নির্মিত বিভিন্ন বিল্ডিং এবং স্মৃতিসৌধ, যেমন ভারতবর্ষে অবস্থিত সুন্দর তাজমহল, যে সৌন্দর্য এবং উজ্জ্বলতা তা বহুলাংশে এই অ্যাসিড বৃষ্টি নষ্ট করেছে
এবং ভবিষ্যতে আরও করবে। এখন প্রশ্ন হলো, কিভাবে এই অ্যাসিড বৃষ্টির সমস্যা থেকে আমরা নিষ্কৃতি পাব। নাম্বার 1, জনসচেতনতা। মানুষের মধ্যে অ্যাসিড বৃষ্টি সম্পর্কে সচেতনতার প্রসার ঘটাতে হবে। সবাইকে বুঝতে হবে এবং জানতে হবে অ্যাসিড বৃষ্টি কী এবং কেন হয়। নাম্বার 2, জীবাশ্ম জ্বালানির পরিবর্তে পরিবেশ বান্ধব বিভিন্ন রিনিউয়েবল এনার্জির ব্যবহার এবং তাদের প্রসার বাড়াতে হবে। নাম্বার 3, সরকারকে এ ব্যাপারে উদ্যোগী হতে হবে এবং এ বিষয়ে সুনির্দিষ্ট নীতি এবং আইন প্রণয়ন করতে হবে। আন্তর্জাতিক স্তরে সমস্ত দেশ এ বিষয়ে সহমত হয়ে যদি উদ্যোগ গ্রহণ করে, তো একদিনে পৃথিবী থেকে এই অ্যাসিড বৃষ্টি নামক অভিশাপটি মুছে যাবে।